হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। সকল দর্শক বন্ধুকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর যারা নতুন বন্ধু নতুনভাবে সংযুক্ত হয়েছেন তাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। So I am requesting to my all of new viewers who are just now connected through this YouTube video or through this cooking video, please subscribe my YouTube channel and stay connected. And if you guys are enjoy my cooking video of any of parts, so please don't hesitate to give a like button, because your each and every like, video full watch, channel subscribe, everything is counting to increase our video reach. So please stay connected, be humble, and please show your soft corner towards us. আমার রান্না ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে বিনীত অনুরোধ জানাচ্ছি ভিডিওটি লাইক করে পাশে থাকার জন্য এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি ভিডিওর ফুল ওয়াচ এবং চ্যানেল সাবস্ক্রিপশন আমাদের চ্যানেলের রিচ বাড়াতে অনেক সহযোগিতা করে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি হচ্ছিল মোচার একটি দুর্দান্ত রেসিপি। আই হোপ দিস ব্যানানা ফ্লাওয়ার অসম রেসিপি উড বি very acceptable to you. So let's get started. চলো তাহলে শুরু করি। এখানে আমি নিয়ে নিচ্ছি ব্যানানা ফ্লাওয়ার বা থোড়ের যে শেষ ভাগটা যেটা থাকে সেইটা, আর নিয়ে নিচ্ছি অপর দিকে চাল আর মটর ডাল। নিয়েছি 1/4 মটর ডাল, আর চাল নিয়েছি হাফ কাপ, আর তার সাথে জল দিয়ে ভালো করে ভিজিয়ে প্রথমে ধুয়ে নিব, তারপর কিছুক্ষণ সোক করে রাখবো এবং এটা দিয়ে হয়ে যাবে একটি ব্যাটার। তো আমি এখানে যেটা করছি, মোচাটাকে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমার বিবৃতিতে আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয় প্লিজ আপনারা চ্যানেলের সাবটাইটেলগুলো ফলো করুন। এখানে ইংরেজি এবং বাংলাতে উপকরণগুলো, ইনগ্রিডিয়েন্টসের সমস্ত কিছু পরিমাপগুলো দেওয়া আছে। তো আশা করি আপনাদের কোনো রকম কনফিউশন থাকবে না। তো এভাবে মোচাটাকে আমি কেটে নিয়েছি, আর অপর দিকে আমি এটা সেদ্ধ করতে দিব। তাই এখানে কড়াইতে আমি নিচ্ছি জলটা দিয়ে যে মোচার দুভাগ করেছি সেই দুভাগটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। তার সাথে দিব গুটি কিছু মশলা, অবশ্যই সেখানে দিব নুন, তার সাথে দিব সামান্য হলুদের গুঁড়ো, এখন এটাকে আরও দুভাগ করে কেটে নেব। তো এখানে চিকন করে আমি কেটে নেব। এটাকে অনেক জায়গায় থোড়ের বড়া বা ভাজা করে খাওয়া হয়, তবে আজকের রেসিপিটি সামান্য ভিন্নতা আছে বরাবরের রেসিপি থেকে। তো রেসিপিটা আমরা সম্পূর্ণভাবে দেখব অবশ্যই। তো এভাবে করে আমি থোড়টাকে 2 ভাগ থেকে 3 ভাগ করে নিলাম প্রতিটি আটি থেকে। আর এখানে দিব কিছু গুটি কয়েক মশলা। তার আগে আমি এখানে ব্যাটারটি করে নিচ্ছি, যেই চাল ডালে ভেজানোর যে মিশ্রণটি দেখিয়েছিলাম শুরুতে, ওটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দিয়ে দিব সামান্য কাঁচা লঙ্কা, দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ওদিকে আমি সেই ব্লেন্ডারের যে মিশ্রণটি সেটা আমি ঢেলে নিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য স্বাদ মতো নুন, দিয়ে দিব 1/4 টেবিল স্পুন হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে আমি হুইস্ক করে নিব, মিক্স করে নিব, যাতে কোনো রকম লামস বা দলা যেন না পাকিয়ে থাকে। আর দিয়ে দেবো সামান্য আদা বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন একটু সামান্য লবণ দিয়ে দিলাম সেদ্ধ করে থাকা মোচার মধ্যে। আর এখানে সামান্য কিছু মশলা নিচ্ছি, যেটা কিনা মশলাটা আমরা কষিয়ে থাকবো বা ঝোল হিসেবে ব্যবহার করে থাকবো। দিচ্ছি 1 টেবিল স্পুন মরিচের গুঁড়ো, 1 টেবিল স্পুন হলুদের গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরার গুঁড়ো, আর স্বাদ মতো লবণ, এবং তার সাথে জল দিয়ে ভালো করে একটা মিক্সচার করে নিব। এটা হলো যেটা আমরা ঝোল হিসেবে ব্যবহার করব, সেই ঝোলের মশলাটা। আর দিয়ে দিব আদা বাটা 1 টেবিল স্পুন।
আর এখানে নিচ্ছি সামান্য চিংড়ি মাছ, এখানে আমি 4 থেকে 5টা বড় বড় চিংড়ি নিয়েছি। দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য নুন দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিব। So it's my warm request to everyone, please don't hesitate to give a like, because your each and every like is counting as a blessings for us. So please stay connected and watch the full video, because your watching video and channel subscribe is counting to increase our video reaches. So please stay connected. তো এখন আমি সেই ব্যাটারে করে আমি কলার ফুলগুলো বা মোচা যেটাকে আমরা বলে থাকি সেটাকে ভেজে নেব। সেদ্ধ করে মোচাটাকে আমরা সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভালো করে ফ্রাই করে নেব। আর সেটা ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ পর্যন্ত হালকা বাদামি রঙে পরিণত না হচ্ছে। এভাবে করে সবগুলো ভেজে নেব। আর এই ধরনের একটি রেসিপি বাসায় থাকলে খুবই মজাদার লাগে। আমরা সবসময় চাই একটু ভিন্ন ধরনের খাবার, একঘেয়েমি খাবার খেতে খেতে আমরা অনেক সময় বোর হয়ে যাই। তো তখন খাবারের স্বাদ এবং রুচি ভিন্নতা আনার জন্য আমরা অনেক রকমের রান্নাবান্না করে থাকি। তো আমার রিকমেন্ডেশন এই ধরনের রেসিপিটি করে রাখবেন, কারণ মোচা আমরা সবাই কম বেশি পছন্দ করি। আর মোচা নিরামিষভাবেও করা যায়, আমিষভাবেও করা যায়। তো আজকের রেসিপিটা আসলে মোচার আমিষের একটি তরকারি। তো এভাবে করে খেয়ে দেখবেন নিজের মুখে রুচিও বৃদ্ধি পাবে, প্লাস একঘেয়েমি থেকেও একটা বিরতি আসবে। তো এইভাবে করে আমি সেই মোচাগুলোকে ভেজে নিলাম। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো আমি একটা ফালি করে কেটে নিয়েছি, আর একই পরিভাবে ভালো করে ভাজা করে নিচ্ছি। আর তার সাথে সামান্য নুন হলুদ তো অবশ্যই থাকবে। আর বন্ধুরা, আমার রান্না ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্টস আমাদের অনেক স্পৃহা বাড়ায়, অনেক উৎসাহ দেয় নতুন কোনো ভিডিও আপনাদের সামনে পরিবেশন করার জন্য। তো প্লিজ comments করবেন, because your each and every comments always motivate us to post something different and to completely unique recipe towards you. So please let us know your valuable comments in our comment section. And meanwhile we already fried the prawn. আমরা in the meantime আমরা ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর ভাজার পর এখন আমরা সেখানে আটটু কড়াইতে তেল দিচ্ছি। তেল দিয়ে আমরা কিছু ফোড়ন দেবো। ফোড়ন হিসেবে দিচ্ছি এলাচ, দারচিনি, দিয়ে দেবো আমি এখানে 1/2 টেবিল স্পুন মতো জিরা, দিয়ে দেবো এখানে তেজপাতা, দিয়ে এটাকে ভালো করে ফোড়ন করে নিব। তবে বন্ধু, আপনারা কি লক্ষ্য করেছেন আজকের রেসিপিটা কিন্তু আমরা কোনো ধরনের পেঁয়াজ ব্যবহার করিনি। হ্যাঁ, অনেকেই মনে করি পেঁয়াজ আর রসুন বাদেই হচ্ছিল নিরামিষ। না, পেঁয়াজ রসুন বাদ দিয়েও আমরা অনেক ধরনের আমিষ খাবার খেয়ে থাকি, মাছের রেসিপি, মাংসের রেসিপি খেয়ে থাকি। তো এটা হচ্ছিল পেঁয়াজ রসুন ব্যতীত, বাট ইটস নট নিরামিষ, এটা একটা আমিষ খাওয়া। বাট আমার এখানে একটা ইউনিক যে পেঁয়াজ রসুন বাদ দিয়েও কিন্তু একটা টেস্টি একটা আমিষ রেসিপি হয়ে থাকে। তো বাসায় অবশ্যই করে দেখবেন, কারণ যখন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেক বেড়ে যায় তখন আমরা একদম খুবই নির্ভর হয়ে পড়ি যে পেঁয়াজ ছাড়া হবে না, রসুন ছাড়া হবে না। তো কখনো এরকম ভিন্ন ধরনের রেসিপি ট্রাই করবেন, নিজের মুখে রুচিও বৃদ্ধি পাবে, প্লাস একটা অন্যরকম অভিজ্ঞতাও হয়ে যাবে। তো ইন দ্য মিন টাইম আমরা এখানে মশলাটাকে ভালো করে কষে নিয়েছি এবং চিংড়ি মাছ এবং আলুগুলো দিয়েছি। আর কষানো মানেই হচ্ছে যতক্ষণ পর্যন্ত তেলটা মশলা থেকে বিভক্ত না হয়। এবং সেখানে আমি দিয়ে দিব জল। আমার যে রয়ে যাওয়া যে মশলা ছিল সেই মশলা থেকে জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে জলটা হবে ঠিক ঝোলের আন্দাজ অনুসারে, যতটুকু ঝোল আপনারা চাচ্ছেন। তো আমি এখানে খুব বেশি ঝোল চাচ্ছি না, খুব কমও না, মিডিয়াম চাচ্ছি। তো এখানে আমি 1/2 কাপ জল দিয়ে দিয়েছি এবং সেটাকে একটুখানি করে সেদ্ধ করব, মানে হচ্ছিল ওয়েট করব এটা বয়েল আসার জন্য। তো এটা ভালো করে যখন বলক আসবে তখন আমি এখানে দিয়ে দেবো 1/2 টেবিল স্পুন গরম মশলা এবং দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করব। আর দিয়ে দেবো একটু সামান্য চিনি দিলে স্বাদটা একটু ভালো থাকে এবং স্বাদের পরিমাণটা অন্যরকম হয়ে যায়। আর দিয়ে দেবো এখানে ভাজা মোচা, এই যে মোচাটা ভাজা করে রেখেছিলাম আগের থেকে, সেটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিব।
যাতে মোচার ফ্রাই করতে ভালো করে মশলাটা পেনিট্রেট করে। আর এভাবেই হয়ে গেল আমাদের সেই মোচার একটি আমিষ রেসিপি, যেটা কিনা আবার পেঁয়াজ রসুন ব্যতীত। হ্যাঁ, নামটা শুনতে খুব অদ্ভুত লাগছে, তাই না? আমিষ, আবার পেঁয়াজও নেই, রসুনও নেই। হ্যাঁ, কখনো কখনো একটু ভিন্ন ভিন্ন রেসিপিও একটু টেস্ট করা উচিত, কারণ কুকিং আলটিমেটলি একটা আর্ট, তো আর্ট তো অনেক রকমই হয়। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এতটুকুই ছিল। আশা করি সবারই কম বেশি ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা এতক্ষণ ধরে দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মনে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানালাম। Thanks for watching my cooking video, and please let us know your valuable comments. Also please for a thank you or for a appreciate, please give a like, because your each and every like always motivate us. Also it's helping us to increasing our video reach, and it's counting for a blessing. So please don't forget or don't hesitate to bless us. And আজকে এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, টাটা।